প্রকৃতির প্রেমে পড়লে আপনি আর এখান থেকে ফিরতে পারবেন না। সব প্রেম ছিন্ন করা যায়, মানুষের প্রেম মানুষ ভুলে যায়। এ কারণেই জীবনানন্দ দাশের একটা উক্তি আছে, প্রেম ধীরে মুছে যায়, একদিন নক্ষত্রেরও মরে যেতে হয়, কিন্তু প্রকৃতির প্রেম আপনি কখনো ছাড়তে পারবেন না। কারণ ঢাকা শহরে যত সুন্দর রেস্টুরেন্টে আপনি বসেন না কেন, আপনি গ্রামের সরিষা ক্ষেতের পাশে বসলে যে প্রশান্তি পাবেন সেটি কখনোই এর সাথে মিলবে না।